আসসালামু আলাইকুম। আমি আপনাদের হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সেরা 12টি উক্তি শোনাতে চলেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি যদি জ্ঞানের নূর হই তো সেই নূরের দরজা হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, সবচেয়ে মন্দ লোক সেই যে ভুল করে কিন্তু সেই ভুল সে স্বীকার করতে রাজি হয় না। নাম্বার 2, তাকে সঙ্গী করো না যে তোমার দোষগুলো মনে রাখে, গুণগুলো ভুলে যায়। নাম্বার 3, কারো অধঃপতনে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কী অপেক্ষা করছে সে সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। নাম্বার 4, বড়দের সম্মান করো, ছোটরা তোমাকে সম্মান করবে। নাম্বার 5, যে প্রাচুর্য কুপথে টানে দারিদ্র তার চেয়ে 1000 গুণে উত্তম। নাম্বার 6, অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকে সে নিজের মতো ভেবে নেয়। নাম্বার 7, মানব চরিত্রের সবচেয়ে খারাপ গুণটি হলো বিশ্বাসঘাতকতা করা, আর সবচেয়ে ভালো গুণটি হলো ক্ষমা করে দেওয়া। নাম্বার 8, শত্রুর উপদেশও গ্রহণ করো যদি শত্রু জ্ঞানী হয়, আর বন্ধুর উপদেশও বর্জন করো যদি সে মূর্খ বন্ধু হয়। নাম্বার 9, পুণ্য অর্জন অপেক্ষা পাপ বর্জন শ্রেষ্ঠত্ব। নাম্বার 10, সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যধিক আকর্ষণ। নাম্বার 11, সেই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী ও প্রজ্ঞাবান যিনি পরম করুণাময় আল্লাহর দয়ার ব্যাপারে আশা ও আত্মবিশ্বাস না হারানোর জন্য মানুষকে উপদেশ দেয়। নাম্বার 12, স্বপ্ন আর আকাঙ্ক্ষার উপর ভরসা করে বসে থেকো না, কেননা এটা হলো মূর্খ মানুষের পুঁজি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রচার করো যদি একটি মাত্র আয়াত হয়। যেগুলো বললাম সেগুলো আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন।